পক্ষ থেকে আপনাদের জানাই আসন্ন শীতের উষ্ণ অভিনন্দন। আজকে আমাদের কথা ও সুর সাধনা অনুষ্ঠানে যে শিল্পীকে আপনাদের সামনে উপস্থিত করব, তিনি দীর্ঘদিন কর্মজীবনে ব্যস্ত ছিলেন, ব্যস্ততার ফাঁকেও সঙ্গীত সাধনা ছিল ওনার প্রচেষ্টা। তা সেই শিল্পী আজকে বেশ কিছুদিন ধরেই কলকাতার বিভিন্ন মঞ্চে এবং বিভিন্ন চ্যানেলে নিয়মিত অনুষ্ঠান করে চলেছেন। এবার শিল্পী কেমন গাইছেন, কী গাইছেন, তার বিচার আপনাদের ওপর ছেড়ে দিলাম। তবে একজন অনুষ্ঠান পরিচালক হিসেবে আমার মনে হয় শিল্পীর গানের যথার্থতা, গভীরতা রয়েছে। আর শিল্পীর সঙ্গে আগে পরিচয় করিয়ে দেই, শিল্পী শ্রী সুবীর রঞ্জন দাস। নমস্কার সবাইকে, আমার প্রীতিয় শুভেচ্ছা যারা অনুষ্ঠানের আমাদের সামনে রয়েছেন, টিভি সেটের সামনে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনাদের মনোবাসনা কিছুটা পূর্ণ করতে পারবো, দেখা যাক কী করি আমি শেষ পর্যন্ত। ধন্যবাদ সুবীরবাবুকে। কিন্তু আরেকটা কথা তো ভাবতে হবে, সুবীরবাবু যতই ভালো গান গান করার চেষ্টা করুন বা আপনাদের সামনে পরিবেশন করবেন, কিন্তু যাদের সহায়তা ছাড়া এই গান পূর্ণতা পেতে সক্ষম হবে না, তাদের সঙ্গে আগে পরিচয় করিয়ে দিই। আমার ডান দিকে রয়েছেন তবলায় অমিতাভ সাহা, আর আমার বাঁ দিকে যিনি রয়েছেন তাকেও আপনারা নিয়ত দেখেন বিভিন্ন চ্যানেলে, উনি হলেন দেবাশিস ভট্টাচার্য। এবার আমরা কথা তো বললাম, কিন্তু আমাদের আসল প্রয়োজন গান। তা রবীন্দ্রনাথ একটা কথা বলতেন, কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে। এটা কানে কানে না হয় এটা গানে গানেই হবে, আর সেই রবীন্দ্রনাথ। সুবীরবাবু শুরু করছেন। আমার এই পথ যাওয়াতে আনন্দ, আমার এই পথ যাওয়াতে আনন্দ, ফেলে যায় রৌদ্র ছায়া বর্ষাসে বসন্ত, আমার পথ যাওয়াতে আমারে পথ যাওয়াতে আনন্দ। তারা এই সমুদ্র দিয়ে আসে যায় খবর নিয়ে, তারা এই সমুদ্রে আসে যায় খবর নিয়ে, খুশি রই আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ, আমারে পথ যাওয়াতে
আমারে পথ চাওয়াতে আনন্দ। শুনতে পেলেন, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। অর্থাৎ আমাদের জীবনে সবসময় কিন্তু শুভক্ষণ আসেন। আর রবীন্দ্রনাথ যেমন গান লিখেছেন, আমরা রবীন্দ্রসঙ্গীত বলছি, পাশাপাশি কিন্তু নজরুলও কম করেননি বাংলার জন্য। আবার দেখুন, আমরা যখন এটাকে একটা ঠিক মতো মিলিয়ে দিতে পারি ব্যাপারটাকে, কীরকম দেখুন, নজরুলও বলছেন চিরদিন কাহারও সমান নাই যায়। আচ্ছা, কথা দুটোর মধ্যে তো একটু মিল আছে সুবিবাবু, নাকি? একদম। তো আপনি ওই গানটা গাইলে তো আমার মনে হয় ভালো হয় এর সঙ্গে। শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা, আবার তার পাশে নজরুলকে দিয়ে বলাচ্ছেন চিরদিন কাহারও সমান নাই। বেশ বেশ, একটু শোনান ওই গানটা। চিরদিন কাহারও সমান নাহি যায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায় সমান নাহি যায়, চিরদিন কাহারও সমান নাহি অবতার শ্রী রামচন্দ্র যে জানকীর পতি, অবতার শ্রী রামচন্দ্র যে জানকীর পতি, তার হল বনবাস রাবণ করে দুর্গতি। অবতার শ্রী রামচন্দ্র যে জানকীর পতি, কার হল বনবাস রাবণ করে দুর্গতি। আগুনেও পুড়িল না, আগুনেও পুড়িল না, ললাটের লেখা সমান নাহি যায়, চিরদিন কাহারও সমান নাহি। সখা কৃষ্ণ ভগবান দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান, স্বামী পঞ্চপাণ্ডব সখা কৃষ্ণ ভগবান দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান, পুত্র তার হল হত যদুপতি যার সমান নাহি যায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। হরিশ্চন্দ্র রাজ্য দান করে শেষ, মহারাজ হরিশ্চন্দ্র রাজ্য দান করে শেষ, শ্মশান রক্ষী হয়ে লভিল চন্দন বেশ, মহারাজ হরিশ্চন্দ্র
রাজ্য দান করে শেষ শ্মশান রক্ষী হয়ে লভিল চন্দার বেশ বিষ্ণু বুকে চরণ চিহ্ন বিষ্ণু বুকে চরণ চিহ্ন ললাট লেখা মেঘনায় সমা কাহারো সমান নাহি যায় আজকে যে রাজা ধীরাত আজকে যে রাজা ধীরাত কাল সে ভিক্ষা চায় সমান নাহি যায় চিরদে কাহারো সমান নাহি যায় কাহারো আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল, আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। কাজেই সুবিবাবু আপনাকে একটা কথা বলি, আমার মনে হচ্ছে এটা আমার, আমি তো এ ব্যাপারে আপনার থেকে বেশি বুঝবো না, কিন্তু আমার মনে হচ্ছে যে রবীন্দ্রনাথ, নজরুল, আবার মনে একটু রবীন্দ্রনাথে যদি যাই, অর্থাৎ এই দুজন আমাদের বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বড় নিদর্শন। একদম ঘুরিয়ে ফিরিয়ে আমরা দুজনকে যদি একটু টানি, আমার মনে হয় অনুষ্ঠানটা শুনতে ভালো লাগবে। কারণ এই বাংলায় তো সাম্প্রদায়িক মানে মনোভাব বা সাম্প্রদায়িক বিদ্বেষ যারা ছড়ায় তাদের তো কোনো স্থান নেই। সুতরাং আমরা একটু রবীন্দ্রনাথের গানেই যাই। বেশ বেশ। কেন চোখের জলে ভিজিয়ে দিলেন না শুকনো ধুলো যত, কে জানিত আসবে তুমি গো অনাহুতের মতো, কেন চোখের জলে বসেছিলে মামি আপন ঘরের ছায়, জানি নাই যে তোমায় কত ব্যথা বাজবে পায়ে পায়ে, আলোসেতে বসেছিলে ছায়,
আমার বুকে বেজে ছিল গোপন দুঃখে, ওই বেদনা আমার বুকে বেজে ছিল গোপন দুঃখে, দাগ দিয়েছে মর্মে আমার গো গভীর হৃদয় ঠাকুর, কেন চোখের জলে ভিজিয়ে দিলে শুকনো ধুলো যত, কে জানিত আসবে তুমি গো অনাহুতের মতো, কেন চোখের জলে বজ্র ডাকে শূন্যতলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এলে আঙিনা তোর সাজা, ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। আচ্ছা দেবাশিস, কোথায় যেন একটা মিল পাওয়া যাচ্ছে কিন্তু, অর্থাৎ রবীন্দ্রনাথের গান কবিতা সব কিছুর মধ্যে যেটা ঈশ্বর চিন্তা, আবার অনেক সময় কোনো দেবতারে প্রিয় করি প্রিয়েরে দেবতা, অর্থাৎ ঈশ্বর এবং পরিপূরক হয়ে যাচ্ছে। তা সুবিবাবু আপনারও তো সেই একই মত? একদম। তা সেই জায়গাটায় আমার এবার যেটা প্রথমেই বলেছিলাম, নজরুলও কিন্তু কোনো অংশে কম যান না, প্রেম বা পূজা যে পর্যায়েই বলুন, তো আমরা আবার একটু নজরুলেই ফিরি। বেশ বেশ। আমার কোন কুলে আজ ভিড়লো তোরে এ কোন সোনার গায়, আমার কোন কুলে আজ ভিড়লো তোরে এ কোন সোনার গায়, আমার ভাটির তোরে আবার কেন, ভাটির তোরে আবার কেন উজান যেতে চায়, কোন কুলে আজ ফিরলো তোরে এ কোন সোনার আমার দুঃখের কান্ডারি করি আমি ভাসিয়েছিলে ভাঙা তোরে, আমার দুঃখের কান্ডারি করি আমি ভাসিয়েছিলে ভাঙা তোরে, তুমি ডাক দিলে কে স্বপন করে, তুমি ডাক দিলে কে স্বপন করে নয়ন ইশারায়, নয়ন ইশারায় কোন কুলে আজ ফিরলো তোরে এ কোন সোনার বাতি, ডেকেছিলে ঝরে রাতে নিভিয়ে দিয়ে ঘরের বাতি, ডেকেছিলে ঝরে রাতে তুমি কেলে মোর সুরের সাথে
গানের কিনারায় তুমি কেলে মোর সুরের সাথে গানের কিনারায় সোনার দেশের সোনার মেয়ে দেশের সোনার মেয়ে তুমি হবে কি মোর তরীরে সোনার দেশের সোনার মেয়ে তুমি হবে কি মোর তরীরে বার ভাঙা তরি চলো আমরা আরম্ভ করি কিন্তু শেষ করি না। শরৎচন্দ্র বলতেন এরা গাইতে জানে কিন্তু থামতে জানে তো, তা যাই হোক আমরা থামবো। তবে একটা কথা, রবীন্দ্র নজরুল আপনারা শুনেছেন কিন্তু আমাদের ভারতবর্ষের মূল জায়গা যেটা আধ্যাত্মিক চেতনা, যার অভাবে আজকে ভারতবর্ষের এত দুর্গতি। স্বামী বিবেকানন্দ সখার প্রতি কবিতায় লিখেছিলেন, মহাশক্তি কালী মৃত্যুরূপা মাতৃভাবে তারই আগমন, রোগ ভোগ ধর্মা ধর্ম শুভাশুভ সব যাতনা সবভাবে তারই উপাসনা, জীবে বলো কেবা কিবা করে। কথাটা ঠিক সুবিধ? একদম একদম ঠিক। তাহলে আমি চাই যে এটা আমি চাই বলবো না, আমি কে, আমিই বা কে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা একটা শ্যামা সঙ্গীত দিয়ে গানটা শেষ, আমি নজরুলেরই একটা শোনাই দাও। আচ্ছা ঠিক আছে। শ্যামা নামে লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, শ্যামা নামে লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, যত জালি সুবাস তত সুবাস্তত ছড়িয়ে পড়ে চারিদিকে, শ্যামা নামে লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, অবিরত ভক্তি আমার রূপের মতো উর্ধে ওঠে অবিরত, শিবলোকে দেব দেউলে শিবলোকে দেব দেউলে মার শ্রীচরণ পরশিতে পরশিতে
শীতে মা, ওরে মার হাসিব, ওরে মার হাসিব, চিতে ভাসে মার হাসিব, চিতে ভাসে চন্দ্র সব নীলাকাশে, সব কিছু মোর পুরে কবে সব কিছু মোর পুরে কবে, চিরতরে ভস হবে সব কিছু মোর পুরে কবে, চিরতরে ভস হবে মার ললাটে আঁকব তিলক, আমি মার ললাটে আঁকব তিলক সেই ভাষ বিভূতিতে, বিভূতিতে মা সমানে লাগলো আগো আমার দেহ সুবাস তত, যত জালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিদিকে মা, সমানে লাগলো আগো আমার দেহ দুঃখিতে, সমানে লাগলো আমার দেহ দুঃখিতে।